নমস্কার, আমার নাম ইন্দ্রাক্ষী দত্ত। আমি ক্লাস 5B-তে পড়ি। বর্তমানে আমাদের ধরিত্রী মাতা খুবই কষ্টে আছে। এই সময় আমার মায়ের একটি ছোট্ট লেখা আপনাদের সামনে প্রস্তুত করছি। হে মানব জাতি, এতদিন নিজেরে ভেবেছ মহান, উন্নত মস্তিষ্ক ও বলিষ্ঠ বাহুবলে ভয় দেখিয়েছ সমস্ত প্রাণীকুলকে। নিজেদের ক্ষুদ্র স্বার্থে ধ্বংস করেছ জল, জমি, জঙ্গল। কিন্তু হায়, এই সংকটময় পরিস্থিতিতে দাঁড়িয়ে বুঝতে পারছো তো, পৃথিবী মায়ের কাছে আমরা সবাই এক। একটি ক্ষুদ্র পিপীলিকার যে অবস্থান, আমাদেরও তাই। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে প্রকৃতিরে দাও অন্তরের স্থান। এখনো শেষ হয়ে যায়নি সব। এসো কাঁধে কাঁধ মেলায়, নতুন রঙে রাঙিয়ে তুলি এই ধরাধাম। নমস্কার।